বৃন্দাবনের নিকুঞ্জ বনে তখন বসন্তকাল। চারিদিকে বকুল, শিউলি আর কুন্দ ফুলের গন্ধে ভরে আছে বাতাস। নদীর তীরে বসে আছে রাধা, কপালে দুঃখের ছায়া। আজ কতদিন হয়ে গেল কৃষ্ণ তাঁর কাছে আসেনি। বৃন্দাবনের মধুর হাওয়ায়ও রাধার বুকের জ্বালা কমে না। রাধা চোখ বন্ধ করে কৃষ্ণের বাঁশির সুর খোঁজে। হঠাৎ দূর থেকে শোনা যায় সেই চিরচেনা বাঁশির শব্দ, যেন হাওয়ায় ভেসে আসে কৃষ্ণের ডাক। রাধার মন ভরে ওঠে অজানা আনন্দে। সে জানে কৃষ্ণ ছাড়া বৃন্দাবনের আর সবই অচেনা। কৃষ্ণই তার প্রাণ, তার নিঃশ্বাস। কৃষ্ণ ধীরে ধীরে কাছে আসে, সোনালি রোদের আলো পড়ে তার নীল শরীরে। চোখে মিসচিভাস হাসি, হাতে বাঁশি। রাধার চোখে চোখ রেখে কৃষ্ণ বলে, রাধে, কেন এত দূরে বসে আছো? রাধা অভিমানের স্বরে বলে, তুমি তো এখন গোকুল, মথুরা, সকলের প্রিয়। আর আমি বৃন্দাবনের বনে একা বসে তোমার অপেক্ষা করি, কোনো বন্ধনে বাঁধা নয়। আমরা হয়তো এক দেহে একসাথে নই, কিন্তু আত্মায় এক। যেখানে প্রেম, সেখানে আমি আছি, তুমি আছো। বৃন্দাবনের কুঁড়ি ফুলগুলো তখন হাওয়ায় দুলে ওঠে, যেন রাধা কৃষ্ণের অমর প্রেমের সাক্ষী হয়। বাঁশির সুরে মিলিয়ে যায় নদীর ঢেউ, পাখির কলরব আর রাধা কৃষ্ণের হৃদয়ের স্পন্দন। শেষ বিকেলের আলোয় কৃষ্ণ রাধার হাত ধরে বলে, চল আবার সেই কদম্ব তলায়, যেখানে আমাদের প্রেমের গল্প লেখা আছে। বাঁশির সুরে, গোপীদের হাসিতে আর বৃন্দাবনের বনে সেই প্রেম চিরকাল বেঁচে থাকবে। রাধা এক চিলতে হাসি হেসে বলে, যতদিন এই প্রেম থাকবে, ততদিন বৃন্দাবন থাকবে। যতদিন বৃন্দাবন থাকবে, ততদিন তুমি থাকবে, কৃষ্ণ। হাসতে হাসতে কৃষ্ণ আবার বাঁশি বাজায়। রাধা তার পাশে দাঁড়িয়ে অনন্ত প্রেমের স্রোতে ভেসে যায়। যুগের পর যুগ ধরে এই প্রেমই বাঁচিয়ে রাখবে ভালোবাসার আসল রূপ, শুদ্ধ, নিখাদ আর চিরন্তন।